সবাইকে টমাস ম্যাথে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নৌকা এবং স্রোতের আরও দুটো অঙ্ক সমাধান করব। ফার্স্ট অঙ্কটা আমি পড়ি। একজন বালক স্থির পানিতে ঘন্টায় 5 মাইল বেগে দাঁড় টানতে পারে। স্রোতের অনুকূলে সে 3 ঘন্টায় 21 মাইল যায়। স্রোতের বেগ কত? এ ধরনের অঙ্কগুলো সাধারণত আমরা সবাই ভয় পাই, বাট যারা আমার আগের নৌকা এবং স্রোতের অঙ্কগুলো দেখেছেন তাদের মধ্যে আশা করি ভীতিটা কেটে গেছে। যারা দেখেননি তারা দেখে নেবেন। সো যারা নতুন আছেন তাদের জন্য আমি কয়েকটা বিষয় একটু রিপিট করব, যে আমরা কিভাবে কয়েক সেকেন্ডে অঙ্কগুলো সমাধান করতে পারি। আর সেটা করতে গেলে আমাকে যে কয়েকটা বিষয় আগে ক্লিয়ার ধারণা থাকতে হবে সেটা হলো, এ ধরনের অঙ্কে একটা দাঁড়ের অথবা নৌকার নিজের বেগ থাকে, সেটাকে আমরা এক্স বলতে পারি। স্রোতের বেগ থাকে, নদীতে যদি স্রোত থাকে অবশ্যই স্রোতের বেগ থাকবে, নৌকার বেগ থাকবে, স্রোতের বেগ থাকবে, এবং অনুকূল একটা কন্ডিশন থাকবে। নৌকা যখন যাবে আসবে তখন অনুকূল একটা কন্ডিশন থাকবে। আর অনুকূল অবস্থাটা কিভাবে আসে? নৌকার বেগ আর স্রোতের বেগকে যোগ করলে আমরা পাই। আর প্রতিকূল একটা অবস্থা থাকে, মানে নৌকা যেতে যখন কষ্ট হয়, নৌকার যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে যদি স্রোত থাকে, সেটা হচ্ছে প্রতিকূল অবস্থা। প্রতিকূল অবস্থাটা আমরা কিভাবে পাবো? এই যে নৌকার বেগ আর এই যে স্রোতের বেগ, দুটোকে বিয়োগ করলে আমি পাবো। আরেকটা বিষয় আমাকে খুব ক্লিয়ারলি জানতে হয়, সেটা হচ্ছে এস সমান সমান ভি টি, এই সূত্রটা। দূরত্ব সমান সমান বেগ গুণ সময়। এই সূত্রটা অবশ্যই আমাকে জানতেই হবে, কারণ এই সূত্রটা থেকে আমরা অনেক কিছু বের করতে পারি। একটা সূত্র থেকে আমরা বেগ বের করতে পারছি, ভি হচ্ছে বেগ, সময় বের করতে পারছি এবং দূরত্ব বের করতে পারছি। এই যে কয়েকটা বিষয় আমি আপনাদেরকে শর্টে বললাম। যারা নতুন আছেন, আজকে প্রথম ভিডিওটা দেখছেন, আমার প্রিভিয়াস নৌকা স্রোতের অঙ্কগুলো অবশ্যই দেখবেন। এই বিষয়টা আরো অনেক ডিটেলস সেখানে দেওয়া আছে। তো আমি এখন অঙ্কে ফিরে যাব। ওকে, সো এ ধরনের অঙ্ক করতে গেলে কি করতে হয় আমি আগেও বলেছি, এখনো বলছি। ফার্স্টে আমাকে খুব সহজে বোঝার জন্য মার্ক করে নিতে হবে, পড়ার সঙ্গে সঙ্গে মার্ক করে নিতে হবে। আমি একবার অঙ্কটা পড়েছি, সেজন্য এখন আর পুরোটা পড়বো না। সো আমাকে যেটা মার্ক করতে হবে সেটা হচ্ছে স্থির পানিতে ঘন্টায় 5 মাইল বেগে দাঁড় টানতে পারে। সো ঘন্টায় 5 মাইল বেগে, এখানে কিন্তু বেগ বলা হয়েছে এবং স্থির পানিতে। তাহলে এটা কার বেগ? বালকের বেগ, কারণ একজন বালকের কথা বলা হয়েছে, ঠিক আছে? বা আমরা বলতে পারি দাঁড়ের বেগ। এখানে আমি দাঁড়ের বেগই লিখলাম। তাহলে আমার এখানে দাঁড়ের বেগটা হচ্ছে এক্স। এক্স ধরলাম আমি 5 মাইল, রাইট? 5 মাইল পার ঘন্টা, এটা 5 মাইল পার ঘন্টা। আচ্ছা, তাহলে এবার ফার্স্ট আমার কি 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 পেলাম? দাঁড়ের বেগ পেলাম। এবার সেকেন্ড লাইনে চলে আসি, কি দেয়া আছে? অনুকূলে সে 3 ঘন্টায় 21 মাইল যায়। ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু একটু আগেই শিখেছি যে অনুকূল বেগ, অনুকূলের বেগটা আমরা পাই, তাই না? সো এখান থেকে তাহলে আমি কি করে বেগটা পাবো সেটা দেখি। অনুকূল বেগ পেতে গেলে আমাকে কি করতে হয়? অনুকূল বেগ, আমি বলেছিলাম অনুকূল বেগ হচ্ছে এক্স প্লাস ওয়াই, আই মিন স্রোতের বেগ এবং দাঁড়ের বেগ। ওকে, এখানে কি দেয়া আছে? অনুকূলে সে 3 ঘন্টায় 21 মাইল যায়। তার মানে বেগটা সরাসরি দেয়া নেই, কিন্তু একটু খেয়াল করুন, আমি একটু আগেই শিখেছি এস ইকুয়াল টু ভিটি সূত্র, রাইট? এখানে যদি আমি বসাই এই মানটা, তাহলে কি আমি পেয়ে যাচ্ছি না এই বেগটা? এস এর মান 21, আর ঘন্টা দেয়া আছে 3। তাহলে কত পেয়ে যাচ্ছি আমি বেগ? অনুকূল বেগ কত পেয়ে যাচ্ছি? 7 ঘন্টা। অনুকূল বেগ হচ্ছে 7 মাইল পার ঘন্টা। ওকে, এটা হচ্ছে অনুকূল বেগ। তাহলে এবার এখানে খুব ইজিলি বিষয়টা খেয়াল করেন। এখানে যদি আমি এটা লিখে দিই মানটা, অনুকূল বেগ হচ্ছে এটা। আর এই প্রথম লাইন থেকে আমি দেখতে পাচ্ছি এক্স এর মান, মানে দাঁড়ের বেগের মান হচ্ছে 5। তাহলে এই ইকুয়েশনে যদি আমি বসিয়ে দিই, আমার কি চেয়েছিল? স্রোতের বেগ কত, রাইট? স্রোতের বেগ কত আমরা একটু আগেই শিখেছি, ওয়াই হচ্ছে স্রোতের বেগ। তাহলে এখান থেকে আমি স্রোতের বেগটা কত পেয়ে যাচ্ছি? 2, রাইট?
স্রোতের বেগটা কত পেয়ে যাচ্ছি? 2 মাইল পার ঘন্টা। তাহলে আমার অ্যান্সার কত আসবে? অপশন ক, 2 মাইল পার ঘন্টা। এই ছিল ফার্স্ট অঙ্ক। তাহলে আমি পরের অঙ্কে চলে যাব এখন। লাস্ট অঙ্কটা, একজন মাঝি স্রোতের প্রতিকূলে ঘন্টায় 2 কিলোমিটার এবং স্রোতের অনুকূলে 10 মিনিটে 1 কিলোমিটার যেতে পারে। ওকে, স্থির পানিতে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে? স্থির পানিতে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে? ঠিক আছে, তার আগে আমি দেখি আমার কি কি চাইলো বা কি কি দেয়া আছে। দেয়া আছে হচ্ছে প্রতিকূল বেগটা, প্রতিকূলে ঘন্টায় 2 কিলোমিটার যাচ্ছে। তাহলে আমি লিখতে পারি, প্রতিকূলে দেয়া আছে, পুরোটা আমি লিখলাম না সময় বাঁচানোর জন্য। প্রতিকূলে দেয়া আছে কত? 2 কিলোমিটার পার ঘন্টা, রাইট? এটা হচ্ছে প্রতিকূল বেগ দেয়া আছে। এবার কি দেয়া আছে? স্রোতের অনুকূল। অনুকূলে কি দেয়া আছে? লিখলাম অনুকূলের জন্য। অনুকূলে কি দেয়া আছে? 10 মিনিটে 1 কিলোমিটার যেতে পারে। এখানে ঘন্টার হিসাবটা দেয়া নেই, তাই না? কি দিছে? 10 মিনিটে 1 কিলোমিটার যেতে পারে। তাহলে 1 ঘন্টায় 60 মিনিট, আমরা সবাই জানি। তাই যদি হয়, তাহলে যদি আমি এটা বের করি যে 60 মিনিটে কতটুকু যেতে পারে, তাহলে অবভিয়াসলি 6 কিলোমিটার। 6 কিলোমিটার। এটা যদি হয় 10 মিনিটে যদি 1 কিলোমিটার যায়, তাহলে 60 মিনিটে তো 6 কিলোমিটার যাবে। তাহলে আমি পেয়ে গেলাম না? অনুকূল প্রতিকূলে বেগ ছিল 2 কিলোমিটার পার ঘন্টা, তাহলে অনুকূলে আমি কত বেগ পেলাম? 6 কিলোমিটার পার ঘন্টা। দুটো বেগ আমি বের করে নিলাম খুব সহজেই। এবার আমাকে কি বলেছে? স্থির পানিতে 5 কিলোমিটার যেতে কত সময় লাগবে? কার কত সময় লাগবে? নৌকার বা মাঝির, তাই তো? তাহলে এবার আমি এস ইকুয়াল টু ভিটি সূত্রটার কথা একটু ভেবে দেখি। বলেছে 5 কিলোমিটার যেতে, এস সমান সমান ভিটির কথা যদি আমি ভাবি, এস এর মান 5 দিয়ে দিছে, তাই তো? তাহলে বলছে সময়, আমাকে সময় বের করতে হবে। সময় বের করতে হলে আমাকে বেগটাও জানতে হবে। কিসের বেগ জানতে হবে? দ্যাট ইজ দ্য ফ্যাক্ট। অবশ্যই আমাকে নৌকার বেগ জানতে হবে, তাই না? আমাকে কিসের বেগ জানতে হবে? নৌকার বেগ জানতে হবে। আমার কিলোমিটার দেওয়া আছে, আমি যদি নৌকার বেগ জানতে পারি, তাহলে নৌকার কত সময় লাগতেছে যেতে আমি সেটাও জানতে পারবো। তাহলে নৌকার বেগ কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমি আগের দুটো টিউটোরিয়ালে শিখেছি। আজকে আমি বলছি, শর্টেই বলছি, আশা করি সবাই বুঝতে পারবেন। যদি কোনো অঙ্কে সরাসরি এভাবে অনুকূল বেগের একটা মান দেয়া থাকে এবং প্রতিকূল বেগের মান দেয়া থাকে, সরাসরি অনুকূল বেগের মান দেয়া থাকে এবং সরাসরি প্রতিকূল বেগের মান দেয়া থাকে, তাহলে আমি যদি চাই নৌকার বেগ বের করতে, ভালো করে খেয়াল করেন, নৌকার বেগ বের করতে যদি আমি চাই, তাহলে আমার এই দুটো মানকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে। 6 প্লাস 2, এটা অনুকূল বেগ প্রতিকূল বেগ, যোগ করে আমাকে কি করতে হবে? 2 দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমার কত আসছে? 8কে 2 দিয়ে ভাগ করলে আসছে 4, রাইট? 4 কিলোমিটার পার ঘন্টা। তাহলে এই মানটা যদি আমি এখানে লিখে দিই, তাহলে কি আমার বের হয়ে যাচ্ছে না? সময়টা অবশ্যই বের হয়ে যাচ্ছে। দেখেন, সময়টা আমার বের হয়ে যাচ্ছে 5/4। এবার অপশনগুলো দেখি কেমন দেয়া আছে। উত্তরগুলো 40 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট। ওকে, তো দেখতে পাচ্ছি আমি এই জিনিসটাকেও আমাকে আরেকটু শর্ট ফর্মে বা গুছায় আনতে হবে। যদি সেটা করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। খেয়াল করি, তাহলে ভাগ করলে আমার কত আসতেছে? 4 একে 4, রাইট? 1 থাকছে। এটাকে যদি আমি এভাবে লিখি, তাহলে আমার অ্যান্সার কত আসে? 1 ঘন্টা তো আসছেই, তার সঙ্গে খেয়াল করুন 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ। 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ কত হবে? অবশ্যই হবে 15 মিনিট, কারণ আমরা জানি, এখানে আমি শর্টে লিখলাম 1 ঘন্টা সমান সমান 60 মিনিট। সেটাকে যদি আমি 4 দিয়ে ভাগ করি, তাহলে অবশ্যই 15 মিনিট থাকছে। তাহলে আমার উত্তর কত হচ্ছে? উত্তর কিন্তু হচ্ছে আমার
1 ঘন্টা 15 মিনিট, রাইট? কারণ 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ অবশ্যই 15 মিনিট। এটা না করলেও মুখে মুখেই কিন্তু হিসাব করা যায়, তারপরেও আপনাদের সুবিধার জন্য আমি একটু ভাগ করে দেখালাম। তাহলে আমার উত্তরটা কত আসছে দেখি, 1 ঘন্টা 15 মিনিট। খ নাম্বার অপশনে আমার উত্তরটা আমি পেয়ে গেলাম। তাহলে এই ছিল আমার আজকের ট্রিক্সগুলো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের সঙ্গে, যাতে তারাও এগুলো শিখতে পারে। এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে বেল বাটন প্রেস করবেন। হ্যাঁ, এবং আরেকটা কথা, যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই পুরোপুরি দেখবেন, না হলে কিন্তু মাঝখান থেকে গ্যাপ দিলে অঙ্ক ভালো করে বোঝা যায় না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।